আপনার মোবাইলের স্পিকারের সাউন্ড কি অনেক কমে গেছে? যদি কমে গেছে তাহলে এই ট্রিক্সটির মধ্য থেকে আপনি আপনার পুরনো মোবাইলের সাউন্ডকে অনেকটা বাড়িয়ে নিতে পারবেন। তো আপনি কি করবেন, আপনার ফোনের যে সেটিংটি রয়েছে সেটিংটি ওপেন করবেন। সেটিং ওপেন করার পর এখানে আপনার অ্যাডিশনাল সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। অ্যাডিশনাল সেটিংয়ে ক্লিক করার পর আপনারা এখানে লেখা রয়েছে দেখুন ক্লিয়ার স্পিকার। ক্লিয়ার স্পিকারের মধ্যে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন ক্লিয়ার স্পিকার লেখা রয়েছে এর মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন ডোন্ট শো এগেইন। তো এখানে আপনারা যখনই ক্লিক করবেন আপনাদের ফোনে যে স্পিকারটি রয়েছে স্পিকারের মধ্যে যদি কোনো ময়লা থাকে সেই ময়লাটি আপনাদের ক্লিন হয়ে যাবে। তো এখানে গট ইটের মধ্যে ক্লিক করার পর আপনারা কিছুক্ষণ ওয়েট করবে। ওয়েট করার পর আপনারা বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক আসবেন। তো ব্যাক আসার পর আপনারা অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা হেয়ারিংয়ে ক্লিক করবেন। হেয়ারিংয়ে ক্লিক করার পর মনো অডিওটাকে অন করে দেবেন। যখনই অন করে দেবেন আপনাদের ফোনের সাউন্ড অনেক গুণ বেড়ে যাবে।